নমস্কার, তৃপ্ত আহারে আজ বানাবো নিরামিষ কাবলে ছোলা। প্রথমেই নুন হলুদ দিয়ে কাবলে ছোলাটা সেদ্ধ করে নিয়েছি, সাথে নিয়েছি এই ফোড়নগুলো। হিংটা জলে ভিজোতে দিলাম, গরম তেলে ফোড়নটা আর আলুটা ভেজে তুলে নিলাম। ওই তেলেতে ছোলাটাও হালকা করে ভেজে নিলাম। একটা বাটিতে নিয়ে নিয়েছি আদা, শুকনো লঙ্কার পেস্ট, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এইটাকে জল দিয়ে মিশিয়ে নেওয়ার পর আবারও একটু দই দিয়ে মিশিয়ে নিলাম। এবার ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, টমেটো কাটা। একটুখানি নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম ওই মিশ্রণটা। ভালোভাবে মশলাটা কষিয়ে তেল ছেড়ে যেতে দিয়ে দিলাম কড়াইটা। এবার মশলাটার সাথে কড়াইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তাতে ফোড়নের সাথে আলু ভাজাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। পরিমাণ মতো নুন, চিনি আর হিঙের জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার সেদ্ধ করা কাবলে ছোলার জল আর নর্মাল জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার চানা মশলা, ধনেপাতা কুঁচো, কাঁচা লঙ্কা কুঁচো, ঘি দিয়ে নাববে নিতেই রেডি নিরামিষ কাবলে ছোলা। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।